ওয়াও, কত সুন্দর, কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। চারদিকে বৃষ্টি আর বৃষ্টি। এটাকে আমরা ইংরেজিতে বলি রেইনিং। সো রেইনিং মোমেন্টটা কতটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। চারদিকে বৃষ্টি, গাছপালাগুলো দেখেন। আমার বারান্দাটা ভিজে গিয়েছে পানিতে। ওই দেখেন এখান থেকে বৃষ্টি পড়ছে, পানি পড়ছে। এখানে বৃষ্টির ও কি ঠান্ডা হাওয়া! ও মাই গড, কি আনন্দ, কি আনন্দ! এখানে আমার জায়গাটা রেডি দিচ্ছি। এই যে দেখতে পারতেছেন কত সুন্দর, সব বৃষ্টি আর বৃষ্টি। সো ইন্টারেস্টিং মোমেন্ট। আপনারা যারা আমাদের বাংলাদেশি ব্লগ 311 চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে রাখবেন। বাংলাদেশি ব্লগ 311 চ্যানেলটিতে আমরা এই ধরনের ব্লগিং ভিডিও আপলোড করে থাকি, ন্যাচারাল, যেগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে দেখেন নিচে গাছপালাগুলো কত সবুজ হয়ে আছে। কত সুন্দর মনোরম পরিবেশ। চারদিকে বৃষ্টি আর বৃষ্টি, দেখা যাচ্ছে ঘর বাড়ি, দালান কোঠা, কতই কিছু। ওইখানে মাঠটা ভরপুর হয়ে ভিজে গেছে, মনে হচ্ছে কেউ না কেউ সেখানে। আর কত সুন্দর বৃষ্টির মনোরম পরিবেশ। কি ঠান্ডা, কি শীতল পরিবেশ, কি শীতল পরিস্থিতি, দেখিয়া খুব ভালোই লাগিয়াছে। দেখেন ছাদের উপরে কিভাবে পানি পড়িতেছে, কত সুন্দর বৃষ্টি, কত সুন্দর মনোরম পরিবেশ। হা, আমি পারি না যে বৃষ্টিতে ভিজতে, আমার তো খুব ভালো লাগে। দেখেন কত সুন্দর। আমি একটু হাতটা বাড়িয়ে দিই, হাতটা বাড়িয়ে দিলে দেখেন আমার হাতে বৃষ্টি পড়ছে, কত সুন্দর বৃষ্টি পড়ছে। এই দেখেন আমি হাতটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার হাতটা ভিজে গেল, আমার হাতটা ভিজে গেল বৃষ্টিতে। বাংলাদেশের এরকম রেইনিং মোমেন্ট প্রায় দেখা যায়, বছরে একাধিকবার আসে। আজকেও বৃষ্টি হচ্ছে, আমি বারান্দায় বসে বসে বৃষ্টিগুলো ভিডিও করছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের বাংলাদেশি ব্লগ 311 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশি ব্লগ 311 চ্যানেলে আপনারা পাবেন যাবতীয় সকল ধরনের ব্লগিং ভিডিও, বাংলাদেশে থাকা বিভিন্ন ধরনের স্পেস, বিভিন্ন ধরনের জায়গার সুন্দর মনোরম পরিবেশ, সুন্দর স্থানের প্রাকৃতিক স্থানগুলো আপনারা দেখতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। তাই দেরি না করে আমাদের বাংলাদেশি ব্লগ 311 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছপালাগুলো ভিজে কত সুন্দর হয়ে যাচ্ছে, চারদিকে কেমন অন্ধকার অন্ধকার, আকাশটা যেন কালো মেঘে ভরা। কি এক পরিস্থিতি সারা বাংলাদেশে গড়া। আমি তো বাংলাদেশের এই পরিস্থিতি দেখে, এই মনোরম দৃশ্য দেখে আমি তো প্রেমে পড়ে গেছি বাংলাদেশের। আপনারা দেখতে পাচ্ছেন এই বাংলাদেশের এই শীতল হাওয়া, চারদিকে বৃষ্টি, তার মধ্যে আমার বন্ধু ঘুমিয়ে আছে, কত আরাম করে মোবাইল টিপতেছে আর ঘুমিয়ে আছে। কত সুন্দর, কত সুন্দর মনে। দেখেন আমাদের বারান্দাটা ভিজে গেছে, আমাদের বারান্দাটা ভিজে গেল। ওফ, পানি পড়তেছে ছাদের উপরে, মনে হচ্ছে প্রিয় সঙ্গীকে নিয়ে ছাদের উপরে একটু যে ভিজি। কত সুন্দর মনোরম পরিবেশ। আমি তো হতাশ, আমি তো হতাশ। এত সুন্দর পরিবেশ বাংলাদেশে, কত সুন্দর বৃষ্টি পড়তেছে। আকাশটা একটু দেখুন না, আকাশটা দেখতে কত সুন্দর লাগছে। থোড়া থোড়া বৃষ্টি পড়ছে, কি সুন্দর পরিস্থিতি। তার মধ্যে ঠান্ডা বাতাস যেন গা ছুঁয়ে যাচ্ছে, গায়ের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। কি হাওয়া, কি মিষ্টি বৃষ্টি! হা। আপনারা যারা এই ধরনের মিষ্টি ব্লগিং ভিডিও পেতে চান, আমাদের চ্যানেল, আমাদের বাংলাদেশি ব্লগ 311 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের বাংলাদেশি ব্লগ 311 চ্যানেলটি সবসময় আপনাদেরকে এই ধরনের আনন্দময়। হ্যাঁ, আমরা শীতে কুলাম জানা, আজকে অনেক কাজ আছে। আমাদের এই বৃষ্টিতে ভিজে চলে যেতে হবে সেই অনেক বহুদূর। আমার ইচ্ছে করছে এই বৃষ্টিতে ও কত সুন্দর মনোরম বৃষ্টি, মনে হচ্ছে এখানে কত সুন্দর বৃষ্টি পড়ছে। আমি চাই আপনারা উপভোগ করুন, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর। দেখুন গাছপালাগুলো ভিজে টপ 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 করছে, চারদিকে পানি আর পানি।
গাছ ভরা পানি, মাছ ভরা পানি, ওই খাল ভরা পানি। কত সুন্দর মনোরম পরিবেশ। এই বৃষ্টির শীতল হাওয়ায়, শীতল মায়াবী মোমেন্টে আমার চিকনালে বন্ধু মুরগির মতো লম্বা হয়ে শুয়ে আছে। তা দেখে আমি তো ব্যাকুল, আমার তো ব্যাকুল হয়ে আসছি। এই দেখুন ছাদের উপরে কত সুন্দর বৃষ্টি পড়ছে, মনে হয় চায় জীবন সঙ্গীকে নিয়ে ঘুরে বেড়ায় সেই শীতল ছায়ার উপরে। কি মজা, কি মজা! আপনারা যারা এই বাংলাদেশি ব্লগ 3 চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাপ মেরে দেন সাবস্ক্রাইব বাটনে, ক্লিক করে দেন বেল আইকন বাটনে। আর কিছু করতে হবে না আপনাদের, আপনারা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতেই থাকবেন, পেতেই থাকবেন। দেখেন কত সুন্দর ভিডিও, না দেখলেই নয়, একবার দেখলে আরেকবার দেখতে মন চায়। কত সুন্দর ভিডিও, দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ। সবাই কেমন জানি শীতল হাওয়ার ভিতর বাসায় ঘুমিয়ে আছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। প্লিজ প্লিজ বেবিরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আপনারা দেখুন, আমি আমিও দেখি, আপনারাও দেখুন। এখন কত সুন্দর বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে কে যেন গায়ে ছোঁয়া। কত সুন্দর মনোরম পরিবেশ। চারিদিকে বৃষ্টি হচ্ছে, কত সুন্দর মনোরম পরিবেশ।
চারদিকে বৃষ্টি। আমাদের বাংলাদেশি ব্লগ 3+1 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম রোমান্টিক সিন বা ভিডিও পেতে। আমাদের ব্লগিং ভিডিও, আজকের ব্লগিং ভিডিওতে আমরা আপনাদেরকে দেখালাম যে বাংলাদেশের রেনিং একটা সিজন, যেখানে শুধু বৃষ্টি হচ্ছে এখন। সো রেনিং, বেস্ট রেনিং মোমেন্ট ইন বাংলাদেশ। দেখি la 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 la